আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোবারক হোসেন। আজকে আপনাদের জন্য বাজারে দুইটা ভালো মানের ক্যাচিন নিয়ে আসছি। আমি বাজারে আসলে অনেক ধরনের ক্যাচিন আছে, তার থেকে ভালো মানের দুইটা ক্যাচিন নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই নাম হচ্ছে, ব্র্যান্ডের নাম হচ্ছে ডার্ক ফ্ল্যাশ লিও, আর একটা হচ্ছে পোলাক্স। এই ক্যাচিনটা আসলে রাইজেনের পিসির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দুইটা ভূমিকা পালন করে। আর আমার সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটিতে। আমি দেখাবো ক্যাচিনের কী কী ফিচার আছে, তার ধারণা দেওয়ার একটা চেষ্টা করব। চলেন দেখা যাক। ভিউয়ার্স, আমি প্রথম যে ক্যাচিনটি দেখাবো এর নাম হচ্ছে ডার্ক ফ্ল্যাশ লিও। এই ক্যাচিনটি সামনে সম্পূর্ণটা ম্যাশ, ঠিক আছে। 3টা RGB কুলার আছে, যে কোনো কালার আপনি দিতে পারবেন মন মতন। তারপরে দেখেন এই যে ভিউয়ার্স, দেখেন এটা একটা পাওয়ার সুইচ আছে, একটা রেজিস্টার সুইচ, প্লাস এটাতে আপনি RGB কন্ট্রোল করতে পারবেন। আমি দেখাচ্ছি কিভাবে। এই যে দেখেন কালার চেঞ্জ হচ্ছে। এছাড়াও এই কালার চেঞ্জ করার জন্য কোম্পানি আপনাকে একটা রিমোট প্রোভাইড করছে। এই রিমোট দিয়ে আপনি মন মতন কালার চেঞ্জ করতে পারবেন। এছাড়া দেখেন এর ফ্রন্টে আপনার অডিও আউটপুট দেওয়া আছে, তারপর হচ্ছে 2টা USB পোর্ট দেওয়া আছে, একটা USB 3 পোর্ট দেওয়া আছে, একটা ডাস্ট ফিল্টার দেওয়া আছে। আপনি চাইলে উপরে 120 mm এর 2টা ফ্যান লাগাইতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, তারা ক্যাচিনের সাইড কভার হিসাবে ইউজ করেছে 1 মিলিমিটারের টেম্পার গ্লাস সলিড। আর দেখেন এই যে পাওয়ার সাপ্লাইটা যেখানে থাকবে, এইটা হচ্ছে এই চেম্বারটা। এই পাওয়ার সাপ্লাইটা আসলে কী ব্র্যান্ডের লাগাচ্ছেন তা দেখা যাবে না, কিন্তু ব্র্যান্ডের নাম, ক্যাচিনে যে ব্র্যান্ডের নামটা আছে সেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে, ডার্ক ফ্ল্যাশ। আসলে চলেন ভিতরে এটা দেখতে কীরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, ক্যাচিনটা আমি যে সাইড কভার খুলতেছি। হ্যালো ভিউয়ার্স, এই ক্যাচিনটা কী ধরনের মাদারবোর্ড আপনি লাগাইতে পারবেন তার একটা ধারণা দিব আমি। সাথে কয়টা হার্ড ডিস্ক বা কয়টা SSD লাগাইতে পারবেন তারও একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। চলেন দেখা যাক। এটা মাদারবোর্ড হিসাবে আপনি লাগাইতে পারবেন ATX মাদারবোর্ড, মাইক্রো ATX, ITX, 3 ধরনের ফরম্যাটে যে মাদারবোর্ডগুলো আছে আপনি চাইলে সব ধরনের মাদারবোর্ডই এই ক্যাচিনটাতে অ্যাসেম্বলিং করতে পারবেন। সাথে সাথে আপনি এই ক্যাচিনে 2টা SSD লাগাইতে পারবেন, 2.5 ইঞ্চি 2টা আপনি SSD লাগাইতে পারবেন, আর একটা হার্ড ড্রাইভ লাগাইতে পারবেন এখানে। এই হচ্ছেই, চাইলে আপনি পিছনে, সামনে তো 3টা আসলে ফ্যান আছেই, আপনার চাইলে পিছনে আরও একটা লাগাইতে পারবেন। 120 mm এর ফ্যান যেগুলো আছে, এই টাইপের একটা ফ্যান আপনি পিছনে লাগাইতে পারবেন। আর এছাড়া আপনি পিছনে দেখেন ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্টের জন্য সুন্দর করে সেটিং করা আছে। আপনি এই যে চেম্বারটি দেখছেন, আসলে মূলত এইখানেই আপনার পাওয়ার সাপ্লাইটা ঢুকবে। এই চেম্বারটাই আসলে আপনার পাওয়ার সাপ্লাইটা ঢুকবে। আর তার থেকে বড় কথা হচ্ছে এই কন্ট্রোলারে আপনি চাইলে আরও 4টা ফ্যান ইউজ করতে পারবেন। চাইলে যে RGB কন্ট্রোল করতে পারবেন। আর এটা কন্ট্রোল করার জন্য আমি তো আগেই বলেছিলাম কোম্পানি একটা রিমোট আপনাদেরকে দিচ্ছে আপনার মন মতন কালার চেঞ্জ করার জন্য। ভিউয়ার্স, এই ছিল ডার্ক ফ্ল্যাশ লিওর ক্যাচিনটি, আমার প্রথম ক্যাচিনটি। আমি সেকেন্ড ক্যাচিনটি আপনার বিবরণ দিব এখন, চলেন দেখা যাক। হ্যালো ভিউয়ার্স, ডার্ক ফ্ল্যাশের যে সেকেন্ড ক্যাচিনটি নিয়ে এখন আপনাদের সাথে আমি কথা বলবো। ক্যাচিনটির নাম হচ্ছে ডার্ক ফ্ল্যাশ পোলাক্স। চলেন এই ক্যাচিনটিতে কী কী আছে ফিচার তার দেখানোর একটা চেষ্টা করব। ডার্ক ফ্ল্যাশের লিও যে ক্যাচিনটা আছে আর এই ক্যাচিনটার ভিতরে পার্থক্য হচ্ছে সামান্য। ডার্ক ফ্ল্যাশ লিওর ক্যাচিন সম্পূর্ণ ছিল ম্যাশ, এটা আপনি বলতে পারেন হাফ ম্যাশ। ক্যাচিনের সামনের সাইড, উপরের সাইড কাছাকাছি একই রকম। চলেন দেখা যাক। এই ক্যাচিনের পাওয়ার সিস্টেমটা একই রকম কাছাকাছি, কিন্তু এখানে USB পোর্ট ছিল ডার্ক ফ্ল্যাশ লিওর 3টা, এখানে আছে 2টা, একটা USB 2, একটা USB 3। আর এছাড়া আপনার ডাস্ট ফিল্টার তো একটা আছেই। আর এখানেও আপনি সেম 120 mm এর 2টা ফ্যান লাগাইতে পারবেন। ভিউয়ার্স, ডার্ক ফ্ল্যাশ লিওর সাথে আর এই ক্যাচিনটার সাথে একটা জায়গায় একটু পার্থক্য হচ্ছে। ওটা হচ্ছে যে ডার্ক ফ্ল্যাশ লিওতে দিয়েছিল গ্লাস, তারা দিচ্ছে গ্লাসের মতনই দেখতে চাচের একটা সাইড কভার। চলেন দেখা যাক কাভারটা কীরকম। আসলে ভিউয়ার্স, এটা আসলে গ্লাস না, দেখতেই পাচ্ছেন এটা আসলে এক ধরনের চাচ, কিন্তু আমরা আসলে এটা টেম্পার গ্লাস বলেই থাকি মানুষকে মাঝে মধ্যে, এটা আসলে গ্লাস না। হ্যালো ভিউয়ার্স, আসলে 2টা ক্যাচিনের মাদারবোর্ড লাগানোর কন্ডিশন সেমই বলতে পারেন, কিন্তু সামান্য যেগুলো আসলে চেঞ্জ আছে আমি শুধু এই জিনিসগুলো এখন আপনাদেরকে দেখাবো। আসেন দেখা যাক। হ্যালো ভিউয়ার্স, এটাতে পাওয়ার সাপ্লাই চেম্বার হচ্ছে এইটা। এখানে আপনি কী ধরনের পাওয়ার সাপ্লাই বা কোন ধরনের ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই লাগাচ্ছেন তা দেখানোর জন্য কোম্পানি একটু গ্যাপ রেখেছে। আপনি পাওয়ার সাপ্লাই ব্র্যান্ডেরটা দেখতে পারবেন যে কী ধরনের ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই লাগাইলেন। আর এছাড়া এটার ভিতরে আপনি লাগাইতে পারবেন, অনেকে আসে RGB পাওয়ার সাপ্লাই কিনে,
তাদের জন্য আসলে বিশেষ করে এই ক্যাচিনটি, কারণ RGB যেই ইটা আছে ফ্যানের পাখার যে কালারটা এটা নিচ দিয়ে আসবে, এই ক্যাচিনটা তাদের জন্য আসলে বিশেষ করে। আর এছাড়া এই ক্যাচিনটিতে আপনি লাগাইতে পারবেন দুইটা SSD। আসেন কোথায় লাগাবেন তাও আমি দেখাই দিচ্ছি। এখানে দুইটা SSD লাগানোর অপশন আছে, 2.5 ইঞ্চ, সাথে একটা হার্ড ডিস্ক লাগাইতে পারবেন। হার্ড ডিস্কটা কোথায় লাগাবেন আমি দেখাই দিচ্ছি। আপনি হার্ড ডিস্কটি লাগাবেন হচ্ছে ক্যাচিনের ব্যাক সাইড খুলে তারপর লাগাইতে হবে। একটা হার্ড ডিস্ক লাগাইতে পারবেন আপনি, এটা হচ্ছে এইখানে। এইটার কন্ট্রোলার আগেরটার মতনই সেম, এটা তো আপনি 4টা ফ্যান আরও অ্যাড করতে পারবেন। আর কেবল ম্যানেজমেন্টের জন্য মোটামুটি সব একই রকম সিস্টেম। আর এটা আসলে ফুল ম্যাশ ক্যাচিন না, এটা হাফ ম্যাশ ক্যাচিন, দেখতেই পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আজকে এই ছিল দুইটা ক্যাচিনের বিস্তারিত দেওয়ার চেষ্টা করেছি। আসলে যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো ভালো ক্যাচিন নিয়ে আবার আপনাদের মাঝে নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।